হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ড্রিম বার্ড জোনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছুদিন যাবৎ অতিরিক্ত গরম পড়ার কারণে পাখিগুলোর অবস্থা একেবারেই খারাপ। আমার যে ব্রিডিং পেয়ার পাখিগুলো ছিল ওরা বারবার ডিম রেখে বাইরে চলে আসতেছিল। আপনাদেরকে দেখায় বাইরে আছে কী পরিমাণ রৌদ্র। বাইরে কিন্তু প্রচুর রৌদ্র, গরমের যে সূর্যের যে তাপটা মনে হয় কি পুরো আমার পাখির বারান্দার মধ্যে আসতেছে। তো সেই জন্য আমরা একটা ফ্যান লাগিয়ে দিয়েছি এখানে। ফ্যানটা আমরা আমার পুরো ব্রিডিং যে পেয়ারগুলো ওটার মুখোমুখি করে দিয়েছি, বাতাসটা যেন ওইখানে যে পুরো লাগে। তো মোটামুটি আজকে দেখতেছি যেন পাখিগুলো ঠিকঠাক মতোই আছে আর কি। কালকে আমি খেয়াল করলাম ফ্যান লাগানোর আগে আমার যে ব্রিডিং ফিমেলগুলো যেগুলো ডিমে বসে থাকে, বাজিগার তো সবসময় একটা ফিমেলটা শুধু ডিম তা দেয়, অন্যান্য পাখির মতো না। তো আমার এই মেলটা তো সবাই জানেন অনেক দিন যাবৎ অসুস্থ, এখনও সুস্থ নেই, খুব শীঘ্রই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো বারবার ফিমেলগুলো বাইরে চলে আসতেছিল, সেই জন্য ফ্যানটা লাগানো। আমার এটার নিচেও তো ডিম আছে, আপনারা সবাই জানেন। আমার 3 পেয়ার পাখি একসাথে ডিম পাড়ছিল। আমার এই রেইনবো এই পেয়ারটাও নিচে ডিম আছে, এই জাপানিজ এই পেয়ারটার নিচেও ডিম আছে। তো এই ডিমগুলো সব এক টাইমেই ফুটবো। তো এটার নিচে আছে একটা বেবি, এটার নিচে আছে 3টা বেবি। আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে গরম। আপনাদেরকে জানাইলাম আমার সবচেয়ে পছন্দের এক পেয়ার পাখি লুটিনো পাখি। আমার খুব ইচ্ছে ছিল একটা লুটিনো ব্রিড করার। আমি পাখি যতদিন যাবৎ লালন পালন করি কখনোই আমি লুটিনো পাখি ব্রিড করাই নাই, খুবই ইচ্ছা ছিল। তো পাখিগুলো অনেক একদিন আগে আনা হয়েছিল, ব্রিড করানো হয়নি, সময় হয়নি সেই কারণে। তো এখন আমরা ব্রিডে দিয়েছি, দেখা যাক কী হয়। তো আমরা এইখানে কিছু গাছ লাগাবো, কিছু কিছু গাছ যেমন পানিতে হয়, অল্প মাটিতে হয়, অল্প জায়গার মধ্যে হয়, রোদ না পেলেও সমস্যা নেই, ওরকম আমরা কিছু কিছু গাছ আমরা এখানে একটা গার্ডেনের মতন করব। তো এখানে আছে কিছু মরিচ গাছ, এখানে একটা গাছ, এই গাছটার নাম কি আমি সঠিক জানি না। গাছটা আমি একজনের কাছ থেকে আনছি, গাছটা আমার তো ভালো লাগছে, গাছের পাতাগুলো দেখতে খুব ভালো লাগে সেই কারণে। আর এই মরিচ গাছগুলো ছোট ছোট ছিল, হৃদয় ভাই আমার এক বড় ভাই হৃদয় ভাইয়ের কাছ থেকে আনা। আর এটা হচ্ছে বাগান বিলাস গাছ। বাগান বিলাস গাছের কী হয় যে ফুলগুলো হয় না পাতার মতো দেখতে, আমার তো খুব ভালো লাগে, সেই জন্য এই ছোট্ট একটা বাগান বিলাস গাছটা আমি আনছি আর কি। আমার খুব ভালো লাগে সেই জন্যই। অনেকেই বলতে পারেন ভাই এখানে গাছ এটা হবে না কেন আনছেন। হ্যাঁ আমি জানি হবে না, তারপর আমার ইচ্ছে হলো তাই আনলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।